আসসালামু আলাইকুম। সিঙ্গার মাইক্রো ওভেন OCG25A প্রবলেম, হিট হয় না। এটা সার্ভিসটা দেখানোর চেষ্টা করছি। আসুন আমরা কাজে যাই। এটা হচ্ছে ওভেন, এটা লাইনে দিয়েছি, চালু করলাম, পানির বোতল দিলাম, চালু হয়েছে। কোনো গরম হয় নাই। আসুন সার্ভিসিংয়ের ভিতরে যাওয়া যাক, কী করা যায়। সার্ভিসিং ক্ষেত্রে আগে থেকে আমি নাটগুলো খুলে রেখেছি, এবার ধরে নিচে পাওয়ার সোর্স এবং পাওয়ার যেহেতু আছে সেহেতু এটা আমি সিরিজ লাইনে দিব, এখন চালু করব এবং আর ভোল্টেজগুলো মাপব। সাধারণত গরম না হলে কয়েকটা বিষয় দেখানো আছে। তার মধ্যে স্টেপ আপ ট্রান্সফর্মার আছে, এখানে ইনপুটে এসি আসবে, এরপরে একটা ফিউজ আছে, ডায়োড আছে, একটা ক্যাপাসিটার আছে। স্টেপ আপ ট্রান্সফর্মার সাধারণত 1.5 kV ভোল্ট উৎপন্ন করে, স্টেপ আপ করে। এখান থেকে ডায়োড ক্যাপাসিটার দিয়ে প্রায় 2.5 kV ভোল্ট ম্যাগনেটনে হাই টেনশন, এটা ম্যাগনেটনে যায়। তো আমরা এটা কাজ করার আগে অবশ্যই ওভেনটার ভিতরে হাত দেওয়ার আগে আমরা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে ডিসচার্জ করে নেব। এবার আমরা ম্যাগনেটনটা মেপে দেখব যে কী দেখায়। দুটো লুপ খুলবেন, ম্যাগনেটন মাপার জন্য মিটারের ওমসের ঘর রাখবেন। এই দুটো ধরলে দেখাবে, তার মানে এই দুটো ঠিক আছে, বডি নাই। এই দুটো আবার লাগাই দিলাম। এখানে দেখার মতন একটা ফিউজ আছে, ফিউজটা খুলবো, ফিউজটা মাপবো। ফিউজটা ঠিক আছে এবং ক্যাপাসিটারে জং নাই। ক্যাপাসিটার যে জং থাকে তো অবশ্যই আর ক্যাপাসিটার চেঞ্জ করে দেবেন, আর ক্যাপাসিটার ফায়ারিংয়ের জন্য ম্যাগনেটন নষ্ট হয়। অতএব আমরা ফিউজটা লাগিয়ে দেবো। এবারে ক্যাপাসিটার, ফিউজ এবং ম্যাগনেটন মাপে ঠিক আছে। দেখার বিষয় হলো এটাকে এসি রেঞ্জে দিয়ে এই টিএক্সের ইনপুটে ভোল্টেজ আছে কিনা, এটা একটা দেখার বিষয়। ভোল্ট আসছে কিনা, আসার পরে যদি গরম না হয় সেটা আলাদা সমস্যা। সতর্কতার সহিত এখানে মিটারের কাঁটাটা দিবেন। এটা চালু করবেন, এটা চালু হয়েছে, এখানে ভোল্ট আছে, তার মানে ট্রান্সফর্মার ইনপুটে ভোল্ট আছে, বাইরেও ভোল্ট আসছে, চালু হচ্ছে, গরম হচ্ছে না, তার মানে এখানে ম্যাগনেটন সমস্যা হতে পারে। তাহলে ম্যাগনেটন লাগাই, দেখে নিলেই আমাদের সমস্যাটা সমাধান হবে। আর একটা বিষয়, এই যে ম্যাগনেটন দেখাচ্ছি, সাধারণত এটা একটা ম্যাগনেটন, যেটা এই দুই লুপ ঠিক থাকে, মাপে ঠিক আছে, এবং এটা বডি দেখেন, এটা এটা বডি শো করছে। মিটার দিকে তাকাবেন, এই লুপে দিয়ে এটা দেখলে এই যে মিটারে বডি শো করছে, এই যে বডি,
এটাও বডি দেখাচ্ছে। এই ম্যাগনেটন যেটা শর্ট হয়ে আছে, ম্যাগনেটনটা ভালো আছে, এখন শর্ট, এটা যদি ওভেনে লাগানো থাকে সেক্ষেত্রে কী হবে, আপনার ক্যাপাসিটার বা ফিউজ প্রথম চান্সে ফিউজটা কাটা পড়বে। তাহলে ফিউজটা লাগায় যদি আবার লাইন দিই, ম্যাগনেটন যদি শর্ট থাকে আবার লাইন দেওয়া মতো ফিউজটা কেটে দেবে। এই নষ্ট ম্যাগনেটন ওয়ারেন্টির মধ্যে কোম্পানির সার্ভিসে আমরা পরিবর্তন করে দিই। বাইরে যেসব ইলেকট্রনিক টেকনিশিয়ান ভাইরা আছেন তারা চাইলে এই ম্যাগনেটনটা ঠিক করে দেবে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ম্যাগনেটন, এই শর্ট ম্যাগনেটন কীভাবে ঠিক করা যায় সে ব্যাপারে একটা ভিডিও দেবো। আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।